everyone, this is your friend Avijit. Welcome to my YouTube channel Avijit Vlogs. আজকে যাবো দীঘা। থাম্বনেল দেখে বুঝেই গেছো, টাইম হলো গিয়ে এখন 4:30 বাজে, ভোরবেলা। রাস্তায় একটা লোকজন নেই। আমার বাসের টাইমিং হলো 6টা থেকে, এখন বাজে 4:46। এখান থেকে ট্রেন ধরে বিরাটি যাবো। স্টেশনে পৌঁছে গেছি। স্টেশন থেকে বারাসাত লোকাল ধরবো, ধরে যেটা শিয়ালদাগামী এটা ধরে যাব বিরাটি। ট্রেন এসে গেছে, দাঁড়িয়ে আছে দেখো নিচে ট্রেন। 2000 years later. গাইস, বাসে করে এখন এসছি বেলঘড়িয়া টার্মিনালে। বেলঘড়িয়া যে স্টেট বাস টার্মিনালটা আছে ওখানটায় এসছি। বাস দাঁড়িয়ে আছে, বাসের মধ্যে লাগেজ ফাগেজ সব কিছুই আছে, সবাই এক এক করে উঠছে। এইটা হলো বেলঘড়িয়া বাস টার্মিনাল। ওই যে পেছনে এটা হলো বাসটা আমার। তো বাস ছাড়বে আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো এখন আমরা নামলাম হলো কোলাঘাটে। এখানে কিছুক্ষণের জন্য স্টপেজ দিয়েছে। টাইম হলো গিয়ে এখন দেখো 8:23 বাজে। এখান থেকে ডিম টোস্ট খেয়ে নেবো। দীঘা যাওয়ার জন্য এই বাসে আপনাকে টিকিট কাটতে গেলে বিরাটি থেকে আপনি যেতে পারেন, বারাসাত থেকে যেতে পারেন। যদি নর্থ চব্বিশ পরগনার থেকে থাকেন তাহলে বিরাটির থেকে আমি যেহেতু গেছি, ওখান থেকে আমাকে টিকিট কেটে যেতে হয়েছিল। তো ওখান থেকে আমার 161 টাকা টিকিটে আমি পৌঁছে গেলাম দীঘা মাত্র 5.5 ঘন্টায়। তো গাইস, দীঘা পৌঁছে গেছি। দীঘা পৌঁছে এখন রুমও সিলেক্ট করে ফেললাম। One mile in fog patches and showers early Friday, but improving to greater than 6 miles on Friday morning. Stars shining bright above me. Night breezes seem to whisper sycamore tree. Dream a little dreamer. গাইজ, এখন বোটে চড়ার একটা অভিজ্ঞতা নেব। এক মিনিট। ও তো বসে একটা চাপের ব্যাপার। ধরে বসতে হবে। কিভাবে বসতে হবে? ধরে বসবে এটাকে? এইভাবে ধরলে হবে তো? পড়বো না তো? এই যে কাকু আর কাকিমা আমার সাথে যাচ্ছে। আপনার নামটা একটু বলুন। অমিতাভ গোস্বামী স্যার। আর কবিতা গোস্বামী। মোবাইল হোয়াটসঅ্যাপে
mighty tired of your trifling ways and of listening to that jackass Bray. For all time's sake. প্রথমে বুঝতে পারিনি এরকম স্পিড নেবে, না আলাদাই স্পিড নিয়ে নিয়েছে এখন ধরে। বিশাল দূরে চলে এসেছি, বিশাল দূর। সামনে একটা বোট দেখতে পাচ্ছি, দুটো বোট, এখানে এরাও আছে আমাদের মতনই। আচ্ছা, এই বোটে করে আবার প্যারাশুটে এরকম সিস্টেম নাকি? আচ্ছা, As time goes by. শেষ, খেলা শেষ, চলো। ঘড়িতে তখন 5:30, বিকেল হয়ে গেছিলো, সন্ধ্যের দিকে, এবং সূর্য আস্তে আস্তে অস্ত যাওয়ার একটা পরিকল্পনা নিচ্ছিল। তো সেই সৌন্দর্যটাই আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে। আর বোট চড়ার পরে এই জায়গাটায় দাঁড়িয়ে কিছুক্ষণ ছিলাম। তো এটা আমাদের প্রথম পর্বের ভিডিও। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগলো তোমাদের ভিডিওটা। প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখতে। আর অনেক দিন বাদে চ্যানেলে ভিডিও আসলো বলে আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আশা করবো যে এরকম গ্যাপ তোমাদের দেখাবো না, যে অনেক দিন বাদে বাদে ভিডিও ছাড়বো, এরকম না। তো কনসিস্টেন্স হওয়ার কথাটা একটা রাখতেই হবে। তো সেই চেষ্টা রেখেই আজকের জন্য বাই বাই।